ये ड्राइव किए सामने कमार दिखे গুগলি করি, তারপর স্লাইডার মারি, এগুলো মারি। ক্লাস 1 পড়ি। আমি ব্যাটিং করলে স্টেট ড্রাইভ, তারপর কাভার ড্রাইভ, ব্যাকফুট ড্রাইভ, ফ্রন্ট ফুট খেলি, তারপর রিভার্স সুইপ ওগুলো খেলি। বোলিং বড় হলে আমি বাংলাদেশ টিম খেলতে চাই এবং বিশ্বকাপ জয় করতে চাই। ইসলাম শুভ, সাইদের মামা। আমি হচ্ছে বরিশাল ডিভিশনের প্লেয়ার ছিলাম। সাদিদ ক্রিকেট পছন্দ করে ছোটোবেলা থেকে। ওর ছোটোবেলা বলতে যখন ও 3 বছর বয়স তখন ও ক্রিকেটে হাতে করি। আমি তখন ঢাকা ছিলাম। আমি যখন ভ্যাকেশনে আসলাম তখন দেখলাম যে ওর নানুর একটা ব্যাট কিনে দিয়েছে, প্লাস্টিকের ব্যাট। ওই ব্যাট নিয়ে নাড়াচাড়া করতেছে। তখন আমি ওরে 2-3টা বল করলাম, দেখলাম যে বল ব্যাটে লাগাইতেছে। ওই ভ্যাকেশনে আমি ওরে আরও কিছু বল করলাম, ওরে ট্রেনিং করালাম, দেখলাম যে ভালো করতেছে। তখন আমি ওর একটা ব্যাট কিনে দিয়েছি। তখন থেকে ওর আসলে ওই ব্যাটিংয়ের হাতে করি। ব্যাটিং করতে থাকলো। আরও প্রচুর খেলা দেখতো। আমরা দুইজনে প্রচুর খেলা দেখি। বাংলাদেশে খেলা দেখি, IPL দেখি, BPL দেখি, সব ধরনের খেলা দেখি। এরকম একটা খেলা চলতেছে হচ্ছে বাংলাদেশে খেলা। তখন হচ্ছে সাকিব ভাই অলরাউন্ডিং পারফরমেন্সের জন্য ম্যান অফ দ্য ম্যাচ পেয়েছে। তখন আমার প্রশ্ন করলো যে সাকিব ভাই তো বেশি রান করে নাই, ম্যান অফ দ্য ম্যাচ কেন পাইছে? আমি বুঝাইলাম যে সাকিব ভাই অলরাউন্ডার, সে হচ্ছে বলিং ব্যাটিং দুইটাই করতে পারে। তখন ও আমারে বললো যে তাহলে আমারও হচ্ছে বলিং শিখাও।